চিন্টু দা আমাকে একটু শপিং করাতে নিয়ে যাবে? তাই নাকি? চলো টুম্পা। টুম্পা তাড়াতাড়ি হেলমেটটা পরে ফেলো। চিন্টু তুই টুম্পাকে এখান থেকে কোথাও নিয়ে যেতে পারবি না। আমি তো গেলে কি হবে? একদম চুপ থাক। আরে আমার সঙ্গে যা, কি সমস্যা কি? না যেতে পারবে না তোর সঙ্গে। টুম্পা তুমি তাড়াতাড়ি হেলমেটটা পরো তো দেখি। কি ব্যাপার? তোর অনেক সাহস আছে তাই না? আমার উপর টক্কর দিস। আমি ওকে নিয়ে যাব, কি করবি তুই? যা কেমন করে পারিস, আর একবার তুই থাপ্পড় মার। বল্টু এইভাবে কেউ মারে বল? আমি তোর কি ক্ষতি করেছি যে তুই আমাকে এভাবে মারছিস? তোর কিন্তু বল্টু তুই আমার হাতটা তুই ভেঙে ফেললি। এই দেখ আমার হাতটা কিভাবে ঘুরছে। এই যে আমরা ভিডিও করে ফেলেছি ও কিভাবে মারছে তোমাকে। এই দেখো আমাকে কিভাবে থাপ্পড় মারছে বল্টু। ও মাই গড, আমাকে এভাবে ছুঁড়ে ফেললো। ও মাই গড, আমার মাথার উপরে এভাবে আঘাত করলো। এইভাবে কেউ কাউকে মারে বল্টু? দেখেছো তুমি আমার কি অবস্থা করেছো? আমি কি তোমাকে মেরেছি নাকি? তুমি তো নিজে নিজে এই কাজগুলো করলে। না, আমার সাথে টক্কর নিতে গেছিলা। যাও এখন আমাকে খাবার খাও, নইলে কিন্তু আমি তোমার নামে মামলা দিব। এই যে তোমার খাবার হাজির।